বিরাট বড় ডাবল ডোর একটা ফ্রিজ, ঠিক আছে? ওয়াও, ডাবল ডোর একটা আলমিরার মতো, ঠিক আছে? জি। আচ্ছা, এটা মনে হয় ডিপ না? হ্যাঁ, এক পাশে ডিপ, এক পাশে নরমাল। এটা হচ্ছে নরমাল ভিউয়ার্স। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা আপনার তাক আছে। তোসিবা একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, ঠিক আছে? খুব গর্জিয়াস, এই দেখেন অনেক সুন্দর একটা ফ্রিজ। একদম নতুনের মতো। এটা কিন্তু অনেক স্পেস আছে, ডিপের মধ্যে অনেক স্পেস আছে, এই পাশে একটা পকেট আছে। আমার মতন কালেকশন আমি চ্যালেঞ্জ করব, এরকম কেউ দেখাইতে পারবে না। নরমালের ভিতর কিন্তু অনেক স্পেস আছে, আর ভেজিটেবল বক্সটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? 12 ফ্যান কুলিং, এই যে দেখাই দেন। ওকে ওকে, ঠিক আছে, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। প্রোডাক্টের কোয়ালিটি অনেক বড় আছে। এই যে শার্পেটটা দেখেন কত বড়, কি সুন্দর প্রিমিয়াম একটা ফ্রিজটা। এই যে দেখেন কত সুন্দর লুকিংটা। এটা হচ্ছে হলো আপনার নরমাল কত বড়, ডিপটা কি সুন্দর, অনেক সুন্দর ফ্রিজটা শার্পের। হিটাচি ফ্রিজ আপনার এই যে ছোট মিডিয়ামের ভিতরে কম রেট দিতেছি ভাই, কোনো দামাদামি করবেন না। ছোটর মধ্যে ছোট ফ্যামিলির জন্য এই হ্যাঁ মিডিয়াম হিটাচি তাও ব্র্যান্ডের, কি সুন্দর ফ্রিজ, গর্জিয়াস। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ওয়েলকাম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম মরিয়ম এন্টারপ্রাইজে। আর এই ভিডিওতে আপনাদেরকে যারা ইউজ ফ্রিজ কিনতে যাচ্ছেন কিন্তু ফ্রেশ কন্ডিশনে, তারা কিন্তু চাইলে এখান থেকে ফ্রিজ নিতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়। আর দেখতেই পাচ্ছেন আমাদের সামনে রয়েছেন মরিয়ম এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী ওনার মোহাম্মদ জাকির ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম কেমন আসসালাম। আছেন? দর্শকদেরও সালাম জানাই, সবাই যেন আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আশা করি অত কথা না বলে আজকে ফ্রিজগুলো দেখাবো। অনেক গরম লাগতেছে, ফ্যানটা বন্ধ করে, নালে শব্দ হয়। তো ভাই কুরিয়ারের মাধ্যমে কেমনে নিব সেটা বলে দেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা যে কোনো জায়গা, আপনার বাংলাদেশ যে কোনো জায়গায় আমরা দিয়ে থাকি, ঠিক আছে? আপনি যদি আপনি মনে করেন হলো ভিডিও দেখে আপনি পছন্দ হয়, যেটা ভালো হয় ওইটা আপনার মানে যেটা আপনার পছন্দ ওইটা আমার স্ক্রিনশট দিয়ে দিয়েন হোয়াটসঅ্যাপে দিয়ে, আপনি যে ভাই আমার এটাই লাগবে, আপনি নাহলে আপনার ফ্রিজ হয়ে পছন্দের ফ্রিজ আইসা নাও পাইতে পারেন। বেশি না, অল্প সামথিং কিছু 500, 2-1000 টাকা অ্যাডভান্স দিয়ে রাখেন, বাকিটা পরে আপনি দেখে নিয়ে যান। আর যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, অনেকজন আছে আপনার হলো কিছু অ্যাডভান্স দেয়, দিয়া অনেক সময় মনে করেন হলো অনেক দিনে পরে অনেক আইজ না কাই না এরকম করে, এর জন্য আমরা ওইভাবে দেই না। আপনার হলো ফুল পেমেন্ট দিবেন, পছন্দ হলে কিছু অ্যাডভান্স দিবেন, আমরা চালাবো, চেক করবো, বরফ টরফ দেখে যখন আমরা কার্টুন টার্টুন করা শেষ কুরিয়ার সার্ভিসে নিয়ে যাবো, সে মুহূর্তে আপনার ফুল পেমেন্টটা দিয়ে দিতে হবে ভাইয়া। ওকে, নাহলে আমরা দিব না, কিসের লাগে, ঠিক আছে? আমাদের ফাউ অত পেরেশানির দরকার না, আমার যা নেওয়ার প্রয়োজন সেই আমার ফোন দিয়ে। ভিডিওতে যা বলবেন কথা কাজে মিল থাকবে, সব মিল থাকে আল্লাহর রহমতে। না হলে আপনি নতুন নতুন কালেকশন এগুলো দিই কেমনে? ফ্রিজ যদি আমি নাই দিই, বাট পার্টি সিটার যদি করি, তাহলে ফ্রিজ আসে করতে থেকে এতগুলো ফ্রিজ আসে নি। আমার শোরুম তো জানেন যে কয়টা, আমার কতগুলো মাল থাকে, মালগুলো তো সেল করে, এগুলো ভিডিও করতে কষ্ট লাগে না। জাকির ভাইয়ের সাথে আপনার যে ফ্রিজটা পছন্দ হবে, জাকির ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, এই নাম্বারে আবার একটা ইমো নাম্বারও থাকবে। আপনারা যেটা সুবিধা হয় দেশে এবং প্রবাসে যে কোনোখান থেকে যোগাযোগ করে তার সাথে আলোচনা সাপেক্ষে আপনারা ফ্রিজ দিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে। তো বিসমিল্লাহ বলে কোনটা শুরু করবেন বলেন? বিসমিল্লাহ বলে রেড কালার দিয়ে শুরু করি, মাই ওয়ান, ঠিক আছে? মার্বেল গ্লাস। এই যে এখানে একটা ফ্রিজ দেখতে পারতেছেন, আপনি কি সুন্দর মাশাআল্লাহ দিলে, ঠিক আছে? এই দেখেন এখানে আবার ইয়া আছে, কমানো বড়ানো এলইডি লাইট আছে, এই যে সিল পাশে এই যে পকেট ইয়া আছে। এখানে আপনি স্পেশাল নরমাল দেখেন, ওয়াশ করা হয় নাই কিন্তু, হ্যাঁ স্পেশাল নরমাল। এই যে এখানে ডিপ, এই যে এটা কিন্তু 3 ডোর, ঠিক আছে? একটু বন্ধ করেন তো ভাই। 3 দরজার ফ্রিজ। ওকে ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু 3 ডোর পার্টের একটা ফ্রিজ, খুব সুন্দর, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন অনেক ভালো আছে। এর প্রাইসটা আমরা রাখবো ভাই একবারে, যেহেতু ঈদ আসতেছে, ঠিক আছে? ধামাকা অফার দিয়ে আমরা ফ্রিজগুলো দিচ্ছি। এটার প্রাইসটা 16,000 টাকা না, 14,000 টাকা মাত্র। 14,000 টাকা। ওকে ভিউয়ার্স, 14,000 টাকা হলে এই অসম্ভব 3 পার্টের একটা, কি সুন্দর দেন ফ্রিজটা, কি গর্জিয়াস, আপনি দেখতে কিন্তু অনেক অসাধারণ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপরে ভাই কোনটা? তারপরে নেক্সট আমরা এগুলা দেখি, ঠিক আছে? ওগুলো পরে দেখাচ্ছি, আমরা সব মালই দেখাবো ইনশাআল্লাহ। এই যে শার্পেটটা দেখেন কত বড়, কি সুন্দর প্রিমিয়াম ফ্রিজটা। এই যে দেখেন কত সুন্দর লুকিংটা। এটা হচ্ছে হলো আপনার নরমাল কত বড়, ডিপটা কি সুন্দর, অনেক সুন্দর ফ্রিজটা শার্পের। এই ফ্রিজটা যদি আপনি নিতে চান এটাও নিতে পারেন, জাপানি, ঠিক আছে? অনেক ফ্রেশ দেখেন এই জ্যাকগুলা। ভাই এটার দাম কত ভাই? এর দাম 25,000 টাকা। আপনি ইউটিউব দেখে আসলে 24,000 টাকা। 24,000? 23,000 টাকা করে দিলাম। 23,000? আচ্ছা। তারপরে যে এটা 25,000 টাকা, এটা মাত্র 23,000 টাকা করে দিলাম, ঠিক আছে? কোনো দামাদামি নাই। এই যে নরমালটা দেখাই দিই, এই যে দুটো একসাথে দেখাই, এই দেখেন। ওকে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে কত ভাই? এটার দাম 23,000 টাকা। 23,000, আচ্ছা। তারপরে দেখেন প্যানাসোনিকটা, আপনি একটা প্যানাসোনিক ফ্রিজ, ছোট ফ্রিজের মধ্যে না, কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনের। ওকে ভিউয়ার্স, এটা কিন্তু প্যানাসোনিক ব্র্যান্ডের অরিজিনাল ফ্রিজ, গ্যাস কম্প্রেসর অরিজিনালের মাল, সে ভালো ওটা। এটা যদি আপনি নিতে চান 17,000 টাকা, 16,000 টাকা না 14,000 টাকা করে দিলাম, জান 14,000? হ্যাঁ, এত ধামাকা অফার।
পরে নেক্সট একটা হিটাচি দেখেন, হিটাচি ফ্রিজ আপনার এই যে ছোট মিডিয়ামের ভিতরে কম রেট দিতেছি ভাই, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে আপনি ফ্রিজ কেনার দরকার না, ঠিক আছে? আচ্ছা, খুব ছোটর মধ্যে ছোট ফ্যামিলির জন্য এই হ্যাঁ মিডিয়াম হিটাচি তাও ব্র্যান্ডের, কি সুন্দর ফ্রিজ, গর্জিয়াস। এটা দাম 16,000 টাকা, 14,000 টাকা ফিক্স প্রাইস, 14। পরে নেক্সট একটা দিয়ে আছে দেখেন শার্পের একটা ফ্রিজ দেখেন। ওয়াও, এটা কিন্তু অনেক ফ্রেশ ভিউয়ার্স। এই যে কমানো মারন ম্যাক্সিমাম মেন সবকিছু দেয়া আছে আর কি। আচ্ছা ভাই, আপনাদের কাছে যারা কিছু কাস্টমাররা ফ্রিজ নিতে তারা তো স্যাটিসফাইড নাকি? প্রোডাক্ট ভালো পাইছে না হলে তো এরা কমপ্লেইনই করতো। রানিং ফ্রিজ কিনে যারা অরিজিনাল নতুন ফ্রিজ এত টাকা দিয়ে না কিনে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দেয়, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আপনার 2-3 বছর এগুলা ফ্রিজ কিছুই হবে না, কারণ মাল তো এগুলো আমরা রানিং দেখে কিনা নেই, সহজ একটা ইলেকট্রনিক্স মাল কিছু হয় না। নিজেরই ওয়ারেন্টি গ্যারান্টি নাই ভাই, 1 সপ্তাহ সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয়, যেটা বিশ্বাসের উপরে আর। আচ্ছা, এটা কত দাম? এটার দাম আপনার হলো 23,000 টাকা, 19,000 টাকা করে দিলাম ফিক্সড। 19। ওকে। পরে একটা আপনার নতুন একটা ওয়ালটন 7 মাস চালাইছে, কাগজপত্র দিয়ে দিব। এই যে একটা ফ্রিজ, ঠিক আছে, দেখেন কত বড় ডিপ নরমাল, এটা কাগজপত্র আছে। মার্কেট প্রাইস মডেল নাম্বার দিবেন 50,000 টাকা, আমরা 40,000 টাকা না 38,000 টাকা না 37,000 টাকা রাখবো। 37। আচ্ছা, পরে এখানে একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখেন কি সুন্দর গর্জিয়াস, মেড ইন ইন্দোনেশিয়া বা কোরিয়া বা ইন্ডিয়া, যে কোনো একটা হবে আর কি। এগুলা কারণ মেড ইন হয় 3 কোম্পানি তো। আচ্ছা, এটা হচ্ছে আপনার এলজি ফ্রিজ না? জি, দেখেন কত সুন্দর ফ্রিজটা, একটু দেখান। এই যে এখানে দেখেন মানে কি লেখা আছে, এই যে সবকিছু লেখাই আছে এখানে, এলজি সবকিছু। এই যে ভাই একটু খুলে আমি হালকা একটু দেখেন। হ্যাঁ, একটু গর্জিয়াস দেখেন। যারা হচ্ছে ছোট ফ্রিজ নিতে যাচ্ছেন, ছোট ফ্রিজ যাদের পছন্দ, মধ্যম ফ্রিজের মধ্যে ছোট একটা দোকান অথবা বাসা বাড়ির জন্য তারা কিন্তু দেখতে পারেন, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স। ভিতরে দেখেন। ওকে ভাই, এটা কত দিবেন? এটা 19,500 টাকা, আমরা লাস্ট আপনার হলো 18,000 টাকা দিয়ে দেব। এর আগে যতগুলো বিক্রি করছে 18 সব সেল হয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে। ওকে, এরপরে কোনটা দেখবো ভাই আমরা? এরপরে যে এটা দেখতে পাচ্ছেন হিটাচি, এটা হিটাচি ব্র্যান্ডের। হ্যাঁ, খুব সুন্দর, ছোটর ভিতরে কত সুন্দর, যারা ছোট ফ্যামিলি এটা ইউজ করতে পারে। এটা কিন্তু জাপানি প্রোডাক্ট, দেখেন আমি দোকানে ইউজ করতে পারেন। হ্যাঁ, এটা দাম মাত্র 12,000 টাকা না 10,000 টাকা। 10,000 টাকা? 10,000 টাকা। ওকে। এই যে একটা ওয়ালটন ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা ওয়াশ আপনার করা হয় না, এই যেটা এই যে ওয়াশ করতেছে আর কি। এটা আমরা যখন নিবে সুন্দর করে ক্লিন করে দেবো প্রত্যেকটা ফ্রিজ ভাই, ঠিক আছে? আপনারা যদি কুরিয়ার যদি নেন তাহলে আপনার এগুলা র‍্যাপিং কার্টুন যা আছে এভরিথিং সব সহ আমরা 2500 টাকা থেকে শুরু করে 5,000 টাকা নিয়ে ফ্রিজ বুঝা, মানে বড় ছোট বুঝায়। হ্যাঁ, 50 লিটার বুঝে নিয়ে। তবে এই ওয়ালটন ফ্রিজটা কি রকম? ওয়ালটন ফ্রিজটা আপনি প্রাইস রাখবো আপনার হলো 14,000 টাকা জায়গায় ফিক্স 13,500 না 13,000 টাকা ফিক্স। 13,000 টাকা? হ্যাঁ, এটা বলতেছেন বিরাট বড় ডাবল ডোর একটা ফ্রিজ, ঠিক আছে? ওয়াও, ডাবল ডোর একটা আলমিরার মতো, ঠিক আছে? জি। আচ্ছা, এটা মনে হয় ডিপ না? হ্যাঁ, এক পাশে ডিপ এক পাশে নরমাল। এটা হচ্ছে নরমাল ভিউয়ার্স। এখানে একটা দুইটা তিনটা 4টা আপনার তাক আছে, আর নিচে কিন্তু ভেজিটেবল বক্স ড্রয়ারের মতো 2টা আছে, দেখেন এই যে ডিপও 2টা নরমালও 2টা, ঠিক আছে? ডিপও 2টা নরমালও 2টা। ওকে, আর এখানে মেডিসিন বক্স আছে, সেই আছে বড় আছে, ডিসপ্লে আছে। আবার এটা আপনি রাখবো আমরা হলো 75,000 টাকা, আপনার ইউটিউব দেখে আসলে 74,000 টাকা। না ভাই, এটা একটু ফিক্সড, একটু কমায় দেন ভাই। আচ্ছা, 72,000 টাকা ফিক্সড। 72? হ্যাঁ, সমান। আচ্ছা, ঠিক আছে। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে দেখুন ডাবল ডোর একটা ফ্রিজ। আর ফ্রিজের যে মানে আউটলুকিং কিন্তু কোনো ধরনের স্কেচ ডেন্ট পেন্ট নাই, একদম মানে প্লেন আছে, ঠিক আছে? যদি ইউজড ফ্রিজ কিন্তু অনেক ফ্রেশ আছে, আপনারা দেখতে পারেন। এগুলো একটু না একটু তো দাগ হবে, যে বড় ফ্রিজ, তারপরে একবার ফ্রেশ কন্ডিশন আছে ফ্রিজটা। দেখেন আপনি পুরাটা দেখান সুন্দর করে জমিং করে দেখেন, একদম ফ্রেশ, কোনো ফাটা ফুটা কিচ্ছু নাই, ঠিক আছে? এখান থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আমরা আসলে শর্টে দেখার চেষ্টা করবো, আমরা ভিডিও বড় করে করি না, ছোট করার চেষ্টা করি। আচ্ছা, এটা হলো 70,000 হলে আপনারা কথা বলবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নম্বরে যদি নিতে চান। এখানে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রিমিয়াম, এই সিরিয়ালে যা আছে মানে এই সিরিয়ালটা সব হলো গর্জিয়াস এবং সব দামি ফ্রিজ। আচ্ছা, দামি কোম্পানি যেগুলা, এটা মার্কেট প্রাইস মডেল নাম্বার আপনি দেখবেন 1,66,500 টাকা না 67,500 টাকা দেওয়া আছে। আচ্ছা, প্যানাসোনিক। এটা আপনার নিচে দেখেন খুব সুন্দর করে একটু দেখায় দেন 10 মিনিট। আচ্ছা, নিচে হচ্ছে আপনার এটা হচ্ছে নিচেটা 1 2 3টা সিস্টেম আছে, দেখেন 1 2 3। আপনার সিস্টেমটা অনেক সুন্দর আর কি, নিচে ডিপটা অনেক জনে। হ্যাঁ, প্যানাসোনিকের যারা ডিপ ফ্রিজ আছে নরমালটা বড় লাগে, নরমালটা যেগুলো আপনার অনেক বড় লাগে, এই নরমালটা আপনি বড় ইউজ করতে পারবেন। এটা 40,000 টাকা, আমরা লাস্ট 37,000 টাকা রাখতে পারবো। নেক্সট তোশিবা একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, ঠিক আছে? খুব গর্জিয়াস, এই দেখেন অনেক সুন্দর একটা ফ্রিজ, একদম নতুনের মতো। কিন্তু অনেক স্পেস আছে, ডিপের মধ্যে অনেক স্পেস আছে, এই পাশে একটা পকেট আছে। আমার মতন কালেকশন আমি চ্যালেঞ্জ করব, এরকম কেউ দেখাইতে পারবে না, এরকম কারো কাছে ফ্রিজ নাই, দেখাবে কোথা থেকে?
ওকে, আর নরমালটা একটু দেখাই দিই। নরমালের ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, আর ভেজিটেবল বক্সটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। আর এটা হচ্ছে এখানে আপনার র্যাকগুলা ডিম রাখার জন্য, কি তারপরে সুন্দর সিস্টেমটা, ডিজাইন। ওকে ভাই, এটার দাম কত দিবেন? আর ফ্রিজটা এটার কিন্তু দাম আপনার 60,000 টাকা, লাস্ট আমরা 58,000 টাকা রাখবো। 58? হ্যাঁ 56,000 টাকা, 56। একটু কিছু করে দেয় না? আচ্ছা 55 ফিক্স। ওকে ভিউয়ার্স, এটা কিন্তু গ্লাস ডোর একটা তারপরে ফ্রিজ। নেক্সট, হ্যাঁ এই যে একটা হিটাচি। হিটাচিটা দেখেন, এটার দাম আপনার হলো 60,000 টাকা, আমরা লাস্ট এটাও আমরা 55,000 টাকা রাখবো, আর কোনো 1 টাকা দাম কমানো বাড়ানো সিস্টেম না, ঠিক আছে? দেখাই দিই। হ্যাঁ দেখাই দেন, র‍্যাকগুলো দেখেন, ডিজিটাল ইনভার্টার, ওই যে ডুয়াল ফ্যান কুলিং, এই যে দেখাই দেন। ওকে ওকে, ঠিক আছে, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। প্রোডাক্টের কোয়ালিটি অনেক বড় আছে। এগুলো আসলে কোথা থেকে কালেকশন করেন ভাই? এগুলো বেশিরভাগ এগুলো এই সিরিয়ালে যা আছে এগুলো সব ফরেনিয়ার বাসা থেকে আনা আর কি। যারা বিদেশ চলে গেছে ওরা মনে করেন এগুলো বিক্রি করে দিয়ে গেছে আমাদের কাছে। ওকে ঠিক আছে। একটা দেখেন ইনভার্টার ফ্রিজ, এগুলো ফ্রিজ আপনি এগুলো ফ্রিজে মনে করেন শোরুমে নতুন নতুন ফ্রিজের আমাদের থেকে কালেকশন গুলো আপনি দেখতে পাচ্ছেন। নো প্রশ্ন, আপনি নতুন কিনতে গেলে 53-54,000 টাকা দিয়ে ফ্রিজ না কিনে আমার থেকে মাত্র 40,000 টাকা না 35,000 টাকা ফ্রিজটা পেয়ে যেতেছেন। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ভিতরে দেখাই দিই না একটু, আসলে কোয়ালিটি গুলো দেখানো দরকার, ফাটা ফুটা আছে কিনা। হ্যাঁ সব আছে, এ টু জেড, কোনো কিছু বাদ নাই। আর যে এটা হচ্ছে আপনার গিয়ে এই ভেজিটেবল বক্স, এই যে ওকে, মানে ফাটা ফুটা তো কিছু ফাটা ফুটা নাই কোনো। হ্যাঁ একবার ফ্রেশ, এই যে এখানে আপনার আবার আছে আইস বক্স। এখান থেকে সরানো যাবে না এটা? হ্যাঁ এখান থেকে আপনি অটো, এই যে অটো টান দিবেন খুলে চলে আসবে, এগুলো সব খুলে চলে আসবে অটোমেটিকলি, সব সিস্টেম আছে এগুলাতে। ঠিক আছে, তো ভাই এটা কি অবস্থা? এটা আপনার ডিসপ্লে আছে, এটার আপনি হলো কইরাম তো আপনার যে আপনি হলো আপনার 40টা 35 ফিক্সড 35। হ্যাঁ আরেকটা আছে যে এটাও স্যামসাং আনতে বেঁচে গেছে এই ফ্রিজ একটা। আচ্ছা, অনেকজনের দাম কইছে, ওই দোকানে ছিল, পরে এই দোকানে নিয়ে পড়ছে। এটা মাত্র কয়েকদিন ইউজ করছে মনে হয়, আপনি দেখেন আপনি কোন একটা আছে কিনা। এখন আমরা মুসি হাউস থেকে যেভাবে আনছি, এই যে কাগজ পলি, এই যে দেখেন পুরো পলি টলি কিছু উঠায় না এখনো। এটা প্রাইসটা আমরা রাখবো আপনার হলো, এটা মার্কেট প্রাইস মনে 48,000 না 47,000 টাকা দেওয়া আছে, ঠিক আছে? এটা ভিতরে মনে হয়, নিচে মনে হয় হ্যাঁ ডিবে, যে খুব সুন্দর, একটা দুইটা তিনটা, একটা কোনো কিছু ভাঙা ফাটা দাগ স্কেচ ট্যাপ টুপ কিচ্ছু নাই দেখেন। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু 10 বছরের ডিজিটাল ইনভার্টার, এখানে ডিসপ্লেও আছে আবার। আর এটা হচ্ছে এনার্জি রেটিং 5 স্টার এনার্জি রেটিং, ঠিক আছে? 5 স্টার ফ্রিজ। আর ফ্রিজটা যদি আমি আপনাদেরকে বলি, একদম ফ্রেশ, ঠিক আছে? আপনারা মানে ভিডিওতে যা দেখছেন বাস্তবে আরো সুন্দর। আর এখানে স্যামসাং এর কিন্তু একটা লোগো করা আছে, খোদাই করা। আর যে ইউজ করছে ফ্রিজটা একদম মানে অল্প দিন ইউজ করছে। তো এটার দাম চাচ্ছেন কত ভাইয়া? এটা দাম চাইতেছি আপনি হলো আমরা 30,000 টাকা, আপনি ভিডিও দেখে আসলে 28,000 টাকা। 28,000? ওকে ভিউয়ার্স, 28,000 টাকা এই ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু ওয়ার্ল্ড ক্লাস একটা ব্র্যান্ড, আর একদমই নতুন আছে। আর প্রাইসটা কিন্তু আমি মনে করি, আমার মনে হয় আর কি, আমরা ভাই চেষ্টা করি কম দামে দিয়া, কারণ আমরা একটা ব্যবসা করে আমরা 2-3,000 টাকা লাভই যদি না করতে পারি, আমাদের তো একটা খরচ আছে, বুঝেন নাই? দোকান ভাড়া এটা আপনার কিচ্ছু হবে না আল্লাহর রহমতে 3-4 বছরও। ওকে 10 বছরের ওয়ারেন্টি ধরলাম না, আমি 1 বছরই না চালাইছি, তাহলে 9 বছর এটা কিচ্ছু হয় না। অনেক সময় আছে ফরেনিয়ার বাসা যা কাগজ চাওয়া যায় না, আমরা তো ইংলিশ ভাই আমরা জানিও না, তো কিন্তু পড়ালেখা করিও না, আমরা অত কথা বলতেও পারি না, ঠিক আছে? ওকে, তো আপনারা কিন্তু যারা দোকানদারি করেন, মুদি দোকান, কনফেকশনের ছোট একটা কনফেকশন চালাতে চান, তারা কিন্তু দেখতে পারেন, ছোট ফ্যামিলির জন্য দেখতে পারেন। আচ্ছা, এরপরে নেক্সট আরেকটা আছে যে ব্র্যান্ড নিউ, যেটা এটার আপনি কাগজপত্র দিয়ে দিব, এই যে ঠিক আছে, এই দেখেন এটা হলো ডাইরেক্টলি ব্র্যান্ড নিউ, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। এটা মানে ব্যবহারই করা হয় না ইউজ হলে তো আপনার এগুলো কাগজ মারা থাকতো না আর কি, একবারে একদিনও ইউজ হয় না এটা। আমরা এখনো দেখেন আমরা খুলে রাখছি ডিসপ্লে, তাহলে সবাই দেখে। এটা কত দিবেন বলেন? এটা আমরা এর আগে একটা আনছিলাম, সেল হয়ে গেছে, এটা 40,000 টাকা, আমরা লাস্ট 37,000 টাকা না 36,000 দিয়ে দিলাম। 36 আর কিছু করা যায় না? আর এক আটানা যদি কম হয় ফ্রিজ কিনারই দরকার না আপনার। এই যে একটা দেখেন হিটাচি ফ্রিজের ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখেন, এই যে আপনার খুব সুন্দর গর্জিয়াস বড়, এটার দাম হলো আপনার 19,000 টাকা। আমরা ইউটিউবে ভিডিও দেখলে আসলে মাত্র 18,000 টাকা। কাস্টমার থেকে 2 মিনিট দেখাই, আসলে ভিতরের স্লাইডার গুলো দেখাই, একদম মানে যদি আপনি অবস্থা দেখতে চান, টোকিও জাপান। ওকে, এটা কিন্তু জাপানি প্রোডাক্ট। হ্যাঁ, আর আমি মডেল নাম্বারও দিয়ে দিলাম। আমরা জানি এগুলো ব্র্যান্ডের ফ্রিজই বেশি হয়। দেখাই, এই দেখেন ভিউয়ার্স, এই যে এটা ফ্রিজটার অবস্থা, কন্ডিশন অনেক ভালো আছে। যারা একটু বাজেট কম, নতুন না কিনে এটা দেখতে পারেন। ভাই কত দিবেন বলেন? লাস্ট কইলাম না 19 দিয়ে 18 ফিক্সড। 18? আমরা এই ভিডিওতে আপনাদেরকে খুব গর্জিয়াস এবং ব্র্যান্ডের কিছু ফ্রিজ দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে তোশিবা, হিটাচি, স্যামসাং এর মতো নামি দামি ব্র্যান্ড, আর কন্ডিশন অনেক ভালো। এই ধরনের কন্ডিশন অন্য কোনো শপে আমার মনে হয় আপনারা পাবেন না, শুধুমাত্র মরিয়ম এন্টারপ্রাইজে আসলে আপনারা দেখতে পারবেন। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু জাকির ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই কুরিয়ারটা আবার একটু বলে দেন তো। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিলে আপনার হলো
বললামই তো যে 2500 টাকা থেকে শুরু করে 5000 টাকা নেওয়া হয়, সব সহ আর কি, খরচ সহ এটা। পরে এটা আমরা ইয়া করে আপনারা দিয়ে দিই। আর এগুলা যারা প্রবাসে আছেন তারা অনেক কষ্ট টাকা, কিন্তু ঘাম মনে করেন পা ফেলাইতে যে কষ্টটা, যে টাকাটা কষ্ট করে ইনকাম যে করে তার টাকাটার ওরকমই দাম আছে ভাইয়া। তার টাকা যদি আমি যদি মানে উধাও করে ফেলাইতে ভাই, ওইটা আমার কিন্তু আল্লাহর কাছে আমি ইয়ে থাকবো, তাই থাকবো, গজব পড়বে আমার উপর। সারা বাংলাদেশে আপনি ডেলিভারি করছেন না ভাই? এরকম 10টা দোকানের ভিতরে 100 দোকানের ভিতরে 2-1 করবেই, কারণ এটা ছোট দোকানদার আর আমি একটা বড় ব্যবসায়ী। কয়েকদিন পর দেখতেছেন ভিডিও, সব থেকে কিন্তু বেশি ভিডিও কিন্তু আমার কোম্পানির ভিডিও মরিয়ম এন্টারপ্রাইজে সবচেয়ে বেশি। আচ্ছা, সব থেকে। আর ভাই আপনি তো এই পর্যন্ত অনেক কুরিয়ার করছেন, আজ পর্যন্ত না হলেও তো মনে হয় কয়েক লাখ ফ্রিজ মনে করেন কুরিয়ার দিয়ে আছে 3 বছর। আপনি তো ভিডিও করেন, এর আগে কিন্তু অনেকজনে ভিডিও করছে। 3 বছরে কিন্তু কম ফ্রিজ যায় না, প্রত্যেক মাসে যদি আপনি 70-80 টাকা করে ফ্রিজ যায়, 3 বছর হিসাব করেন কত টাকা ফ্রিজ গেছে, তাহলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের সুন্দর সুন্দর মরিয়ম এন্টারপ্রাইজের এই যে তোশিবা এই ধরনের আরো সুন্দর সুন্দর ফ্রিজ নিতে যাচ্ছেন, তারা কিন্তু ভিডিওটা সাথে সাথে সারা বাংলাদেশ থেকে, আপনি বাংলাদেশের বাইরে থাকলেও সাথে সাথে খুঁজে বার করতে মনে করেন এরকম টাকা খরচ করা লাগে, বুঝছেন? এগুলো ফ্রিজ এরকম গর্জিয়াস ফ্রিজ কে আর দোকানে আছে, আপনি দেখান যে এরকম ফ্রিজের কালেকশন গুলো আমাকে দেখান যে আছে এরকম সুন্দর সুন্দর। আসলেই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক নতুনের মতন ফ্রিজ আপনারা কিনতে পারতেছেন। আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারের মাধ্যমে, সরাসরি আসতে পারেন, সমস্যা আপনি নাই। যদি মনে করেন অল্প আপনি যেন ভাই আমি এসে দেখে নিতে চাই, ঠিক আছে, ওকে ফাইন, তাহলে আপনি 2-1000 টাকা অ্যাডভান্স দিবেন, তাহলে বুকিংটা থাকলো। নাহলে আপনি আস্তে আস্তে সেল লাগছে, ভাই আমি আসবো দেখবো তারপরে নিব, আপনার কপালে ভাই। তাহলে আপনারা মরিয়ম এন্টারপ্রাইজের মাধ্যমে নিশ্চিন্তে কুরিয়ারের মাধ্যমে ফুল টাকা পেমেন্ট করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, কোনো টেনশনের কারণ নাই। আমি আপনাদের সাথে আছি, আপনারা অ্যাডভান্স করবেন, আপনাদের প্রোডাক্ট পৌঁছে যাবে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক না কেন। ঠিক আছে, লাগলে যদি বিশ্বাস না করে ভাই, নিজের আইডি কার্ড দিয়ে সবকিছু হয়, আপনি যাচাই করে দেখেন যে আইডি কার্ড ঠিক আছে কিনা। এটা 1 নাম্বার আইডি কার্ড, ঠিক আছে? এই দেখেন ওকে ভাই, এটা কিন্তু তার ব্যক্তিগত আইডি কার্ড, ঠিক আছে? আইডি কার্ডটাও দেখাই দিছি, কেউ দেখায় না, বাটপাড়ি সিটারি করে যে সে দেখাবে না। ঠিক আছে, মোহাম্মদ জাকিরুল ইসলাম। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আর যারা নিতে চাচ্ছেন, সামনে কিন্তু আমি চাই না যে কষ্ট করে আপনার মনে করেন একটা টাকা আমি মাইরা খাইয়া বয়ে থাকি, বুঝেন নাই? কষ্ট করে ভিডিও দিই, আপনার এই ফ্রিজটা ভিডিও আমি পাঠাই দিলাম, আপনি কুরিয়ার ফেলা থুয়ে দিলেন 15 দিন 1 মাস, ঠিক নাই? এর জন্য ফুল পেমেন্ট হলে আপনি নিয়ে, না হলে নেওয়া দরকার নাই ভাই, ঠিক আছে? ভিডিও দেখছেন অতটুকুই শেষ। আপনারা কষ্ট করে ভিডিওটা দেখেন, অসুবিধা না, ভালো লাগলে নিয়েন ভাই থেকে। যদি মনে করেন যদি না ভালো লাগে, আপনি এসে দেখে তারপরে পছন্দ করে নিয়ে যান, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনাদের আর বেশি বাড়াবো না, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। তবে ভিডিও শেষ করার একটা কথা বলি, আপনারা কিন্তু প্রোডাক্টে ঠকবেন না। টাকায় 50 টাকা 500 টাকা বেশি হোক, কিন্তু পণ্যে ঠকবেন না। অন্য অন্য দোকানে থেকে এখানে ভালো মানের ফ্রিজ পাওয়া যায়, আপনারা সরাসরি দেখতেও পারেন, কিছু অ্যাডভান্স করে আপনি নিয়ে যেতে পারেন। এছাড়া সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো জাকির ভাই, আসসালামু আলাইকুম।